নমস্কার বন্ধুরা, দেখো এইটাকে কি চেনো তোমরা? এটা একদিকে নাম আছে বাঙ্গি বলে, আর একদিকে নাম আছে ফুটি। এই ফুটিটা কাঁচা ফুটি, এটা দিয়ে তরকারি খাওয়া যায়। আর পাকলে এই সময়টা তালের গুড় দিয়ে খেতে যে কি ভালো লাগে বন্ধুরা, তোমরা যদি না খাও তাহলে এটা জানবাই না। কিন্তু এখানে তো তালের গুড় সেইভাবে পাওয়া যায় না, তাই এটা খাওয়াও পাকাটাও সেরকম একটা পাওয়া যায় না, কাঁচাটাই পাওয়া যায়। অনেক খোঁজাখুঁজি পরে আমার বর কালকে পেয়েছে। এটা চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করব। তা দেখো আমি এইভাবে কেটে নিচ্ছি, এরকম ছোট ছোট করে আমার কাটা হয়ে গেছে। এবার চিংড়ি মাছটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখো এর ভিতরে একটা শির আছে, এই শিরাটা ফেলে দিতে হয়, নোংরা বালি কাদা থাকে, এটাকে ফেলে দিতে হয় চিংড়ি মাছ কাটার সময়। এই দেখো এই যে আমি তুলে বের করে ফেলে দিলাম। এইভাবে আমি মাছগুলোও সব কেটে নিলাম। এবার কড়াইতে আমি গ্যাসের জালে বসিয়ে দিয়েছি, আমি সর্ষের তেল দিয়ে দেবো, সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে এবার একটু হলুদ দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো ছেড়ে দিলাম, ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আলুটাকে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ কাটা, চিংড়ি মাছগুলো সব দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে শিটে টাইপের হয়ে যায়। বন্ধুরা এরকম করে কাঁচা ফুটির তরকারি তোমরা খেয়ে দেখো কতটা ভালো লাগে। আমি দিয়ে দিলাম স্বাদ মতো দুটো কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাবে সে সেরকমই ঝাল দেবে। সেই কাঁচা ফুটিটাকে ধুয়ে ভালো করে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম কড়ার মধ্যে, তরকারির মধ্যে। এবার ভালো করে এবার মিশিয়ে নেড়ে চেড়ে একটু চাপা দিয়ে নাড়বো আর কষে নেব। স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। এতে কোনো মশলা দেব না, জিরে আর ধনের গুঁড়ো ছাড়া আর কোনো মশলা আমি এতে ইউজ করব না। এ দেখো দিয়ে দিলাম আমি ধনের গুঁড়ো আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে এটাকে ভালো করে আমি কষতে কষতে চাপা ঢাকা দিয়ে কষবো, নরম হয়ে যাবে। তারপরে আমি অল্প করে জল দিয়ে দেবো, নুন মিষ্টি দিয়ে দেবো, আর একটু মিষ্টি দিয়ে নামিয়ে দেবো গরম মশলাটা দিয়ে। বন্ধুরা এইটা যে খেতে অসাধারণ লাগে, তোমরা এটা রুটি দিয়েও খেতে পারবে, আর ভাতের সঙ্গে তো, গরম ভাতের সঙ্গে তো একতলা ভাত খাওয়া যায় কাঁচা ফুটি রান্না করতে পারলে ঠিকঠাক করে। তা তোমরা করে খেয়ে দেখো, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের মতো একটু শেয়ার করে দিও। দেখো আমি অল্প করে স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম, নাহলে একটা নোনতা নোনতা খার লাগে তার জন্য। আর আমার রেসিপিটা হয়ে গেছে, আমি নামানোর সময় গরম মশলা দিয়ে আমি এটাকে নামিয়ে দিচ্ছি। আমার রেসিপি হয়ে গেছে। টাটা, নমস্কার, তোমরা সবাই ভালো থেকো।